তুমি এমনিতেই পরীর চেয়েও সুন্দর আমার কাছে, জানি না কেন তোমায় আজও বড্ড মিস করি। সারা রাত অফিস, একবেলার জার্নি, তারপর কিছু সময় তোমার পাশে থাকা, আর আবার সারা রাত জার্নি করে ফিরে আসা, কত সুন্দর ছিল সেই দিনগুলো। একটুখানি নিরিবিলি সময় গভীরভাবে পাশে থাকা আর পাশাপাশি হাত ধরে চলা। জানো, আমার খুব ভয় হচ্ছিল, তবু এত সুন্দর আনন্দ, সুখ আর ভালোবাসা ছিল, যেন পুরো পৃথিবীর সুখ আমার সামনে, যে সুখকে অর্থের মাপকাঠি দিয়ে মাপা সম্ভব নয়। তুমি কি জানো, তোমার ওই চিবুকের কালো তিল মাখানো হাসিটা আমি আজও চোখ বন্ধ করলে দেখতে পাই, যেন তুমি এইমাত্র হাসলে। আমার কানে অবিরাম তোমার হাসির শব্দের প্রতিধ্বনি ভেসে বেড়ায়। যদি সময়ের উল্টো পথে হেঁটে আবার অতীতে ফিরে যাওয়া যেত, তবে আমি নিমিষেই সেই সময় গিয়ে তোমায় ফিরিয়ে আনতাম। 1 মিনিটও দেরি করতাম না। আমার জীবনের প্রতিটি মুহূর্তে শুধু তুমিই ছিলে। জানি, আজ আমার কথা তোমার কাছে শুধু একটা গল্প অথবা লেখা দেখে প্যারাগ্রাফ মনে হচ্ছে। তবুও রাগ করো না লক্ষ্মীটি, আমি তোমাকে ভালোবাসি। তুমি অনেক অভিমান করতে, আমি সেটা ভেঙে দিতাম। অনেক রাগ হতো, তবুও কিছুক্ষণ বাদে খুব ভালো লাগতো। রেগে গিয়ে যখন তোমায় বকা দিতাম, পরে আড়ালে আমি অনেক অনুতপ্ত হতাম। কেন তোমায় বকা দিলাম, তোমাকে তো বুঝিয়ে বলতে পারতাম। আবার তুমি যখন বকা শোনার পর আমায় কল করতে, তখন সব কিছু ভুলে যেতাম। তুমি জানো, আমি ওই কলটার জন্য অপেক্ষা করতাম। কখন তুমি আমায় ফোন দেবে আর আমি বলবো, শোনা, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আর কখনো বকা দেব না, প্রমিস করছি। আমি কখনো ভাবিনি যে তোমাকে ভুলে যেতে হবে। সুখী হও, আমাকে নিয়ে ভেবো না, আমি ভালোই আছি। তুমি নিজের প্রতি খেয়াল রেখো। তবে তোমার ওই মুখের তিলটা আজও আমার চোখে ভেসে ওঠে। যতদিন বাঁচব, এটা নিয়েই বেঁচে থাকার চেষ্টা করব।